প্রিয় বন্ধুরা, ওয়েলকাম টু ড্রিম ডাব্লিউবিসিএস। ড্রিম ডাব্লিউবিসিএসের পক্ষ থেকে ফ্ল্যাশ নিউজ, ক্লার্কশিপ এক্সাম 2019 টাইপিং টেস্ট আমরা তো আগেই বলেছিলাম 26 থেকে 27 মার্চ হবে। এবার ভেন্যু দিয়ে দেওয়া হয়েছে। ভেন্যু হচ্ছে টেকনো ইন্ডিয়া, সল্টলেক। রিপোর্টিং টাইম 8টা, 10টা, 12টা, 2টো আর 4টে। এটা হচ্ছে অ্যাডমিট কার্ডের হিসাবে অন বোথ ডেজ টোটাল 10টা শিফট হচ্ছে। অ্যাডমিট কার্ড কিন্তু 15 তারিখ থেকে ডাউনলোড করা যাবে। ওকে, তো এই যে টোটাল যে পিডিএফের এটা ডেসক্রিপশন বক্সে থাকবে। তোমাদের নামটা, রোল নাম্বারটা, কোন কোন দিনে কোন শিফটে, এগুলো কিন্তু অ্যাডমিট কার্ড থেকে চেক করে নিতে হবে। ওকে, অ্যাডমিট কার্ডের রোল নাম্বারের হিসাবে ওখানে শিফট ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, ওটা নিজের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু চেক করে নেবে। আর ভেন্যু হচ্ছে এটা, টাইম হচ্ছে এটা, 10টা শিফট। অ্যাডমিট কার্ড 15 তারিখ থেকে ডাউনলোড করা যাবে। তো এই ধরনের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার অ্যান্ড কমেন্টস করে পারমানেন্টলি লক করে না বন্ধুরা। থ্যাংক ইউ।